আসসালামু আলাইকুম। আমি মাহিয়া আন্দি বাড়ি খাই তোমার নাকি ভিডিও বানাই আফা কফা। আজকে হলো মুরগির মাংস রান্ধিমু। আর যেগুলো রান্না বান্না করার সময় তোমাদের কথা খুব মনে পড়ে, তোমরা মনের মানুষ, প্রাণের মানুষ, এই জন্য আফা তোমাদের জন্য রান্না বান্না করার সময় তোমাদের কথা মনে পড়ে বলে এই রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর কীরকম লাগে জানি না, তবে আমার ভিডিও কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট বক্সে এসে বলো। আর কার কার মুরগির মাংস পছন্দ সেটা আবার কমেন্ট বক্সে বলো। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা দেখতে থাকো। আর কথা বলতে বলতে দেখো আমার কিন্তু পেঁয়াজ ভাজা প্রায় শেষ, মশলা টশলা দিয়ে সেই মরিচ কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, আর শুকনো মরিচের গুঁড়া, তারপরে পেঁয়াজ আছে, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে সব কিছু মিক্সড করে তারপরে যে মাংসটা সুন্দর করে ধুয়ে রাখছিলাম আলাদা করে। আর দেখো এই মুরগিটা কিন্তু কষানো হয়ে গেছে। তারপরে যে একে একে ছেড়ে দিচ্ছি মুরগির মাংসগুলো, একে একে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু এক একজন এক এক স্টাইলের রাঁধে, তবে আমার এরকমভাবে রাঁধতে খুব ভালো লাগে। কার কার এরকমভাবে রান্না পছন্দ আমার কমেন্ট বক্সে এসে বলো। আর দেখো আমার কিন্তু মুরগিটা কিন্তু মাংসের সাথে কিন্তু মশলার সাথে কিন্তু মাখানো শেষ। আর কথা বলতে বলতে দেখো আমার কিন্তু এই মাংসগুলা সব কিছু কিন্তু এই যে ম্যারিনেটের মতো একবারে সেই সুন্দর করে কষা মাজা করতেছি। আর দেখো পেঁয়াজের পরিমাণ একটু মুরগির মাংসে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে, তোমরা সব কিছু জানো। তবে পেঁয়াজ বেশি থাকলে কিন্তু আমার ভালো লাগে, আর পেঁয়াজ বেশি না দিলে আমার খাইতে অত মজা লাগে না। আর ঝোল ঝোল মাংস কার কার পছন্দ, আমার কিন্তু ঝোল ঝোল অত ভালো লাগে না, আমার ভাজা ভাজা মাংস পছন্দ। আর এরকম কষা কষা মাখা মাখা মাংস কিন্তু রুটির সাথেও যায়, তারপরে হচ্ছে গরম গরম ধোয়াটা ভাতের সাথে কিন্তু মজা লাগে। দেখো আমার এই যে সুন্দরভাবে একটা স্মেল আসতেছে, কি কালার আসছে। আর কাঁচামরিচ কিন্তু দিলে কিন্তু ফ্লেভারটা একটু ভালো আসে। আর শুকনো মরিচের গুঁড়া দিলে একটু লাগে, কিন্তু মাংস কিন্তু শুকনো মরিচের গুঁড়া ছাড়া কিন্তু রান্না করলে কিন্তু ওটা কিন্তু কালার ভালো আসে না। এই জন্য দেখো এই যে মাংসগুলো ঘষা ঘষা করতেছি, ঘষা ঘষা করে বেশি নাড়াচাড়ার উপরে রাখতে হবে, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। আর দেখো মাংসগুলো এত সুন্দর হয়েছে না, দেখলে কিন্তু রোবলি আকর্ষণীয়, মজাদার। মুরগির মাংস কিন্তু আমার খুব ভালো লাগে। মুরগির মাংস রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। গরু মাংস রান্না কিন্তু সিদ্ধ হইতে অনেক সময় লাগে, কিন্তু মুরগির মাংস কিন্তু সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। আর এরকম ভাজা ভাজা কষা কষা মুরগির মাংস কিন্তু এক টুকরা হলে কিন্তু এক প্লেট ভাত খাবার হয়ে যায়। দেখো মাংসগুলো এত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। দেখো এত সুন্দর হয়েছে না, দেখতে খুব খুব ভালো লাগছে, কিন্তু খাইতে যে মজা লাগবে একবারে সেই লেভেলের মজা। এরকম মাংস যেদিন হয় সেদিন তো আমার পেটের ভিতর সুসু ধরায়, সেইভাবে খাইতে খাইতে খাওয়ার জন্য মন কেমন কেমন করে। ধোঁটা গরম ভাতের সাথে এক দুই টুকরো হলেই কিন্তু হয়ে যায় খাওয়ার। আর তার সাথে যদি সালাদ থাকে আর লেবু থাকে তাহলে তো ওয়াও, কথাই নাই, সেই একটা ফ্লেভার, সেই একটা মজা। আর এরকম মুরগির মাংস কার কার পছন্দ সেটা কমেন্ট বক্সে এসে বলো। আর কি বলবো, কথা বলতে বলতে কিন্তু আমার যে মুরগির মাংস রান্না শেষ। আর কথা বলতে বলতে তোমাদের সাথে সব কিছু শেয়ার যখন করি তখন কিন্তু আমার মনটা অলরেডি অনেক ভালো হয়ে যায়। মন ভালো থাকলে কিন্তু সব কিছুতেই মন বসে। আর তোমাদের সাথে যেটা শেয়ার করি ওটাতে আমারও আরও বেশি ভালো লাগে। তারা তোমরা মনের মানুষ, প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ। এই দেখো এক পিস তোমাদের উঠায় দেখাইতেছি, আর ঠাস করে ফেলে দিলাম। আর মাংসগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে যা খাইতে অনেক মজা লাগবে, সেই মজার মজা। এটা এখন খাবো ধোয়াটা গরম ভাতের সাথে, পরবর্তীতে এটা তোমরা রুটির সাথেও ব্যবহার করতে পারো। তোমরা যদি ঝটপট এভাবে মুরগি মাংস খেতে চাও তাহলে এভাবে শিখে নাও, এভাবে মুরগি মাংস রান্না করতে পারবে। রান্না করলে কিন্তু তোমরা গরম ভাতে, রুটি চাই যেটাই পারো সেটার সাথে খাইতে পারো। দেখো ঘষা ঘষা করে সুন্দর করে ভাজা ভাজা কষা কষা মাংস আর কি লাগে, জীবনে খাওয়া ছাড়া আর কি আছে। খাও আর খাও, ঘুমাও, খাও ঘুমাও, আর কি কাজ, কাজ আর কাজ, এত কষ্ট করে আর কি হবে, খাও আর ঘুমাও, খাও আর ঘুমাও। যাই হোক কথা বলতে বলতে কিন্তু আমার কষা কষা একবার কষা কষা মাংস রান্না প্রায় শেষ। আর রান্না শেষ হওয়ার পরে কিন্তু এটা জিরার গুঁড়ো একটু ছিটে দিবা। তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।